নমস্কার বন্ধুরা, এনডিএফ গোট ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব শীতকালে ছাগলের ফার্মে কোন কোন মেডিসিনগুলো রাখা প্রয়োজন এবং কোন রোগের চিকিৎসায় আপনারা কোন মেডিসিন ব্যবহার করবেন। ছাগলের শীতকালীন রোগ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের সঠিক বলে মনে হয় আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের এই ভিডিওটি শুরু করার পূর্বে সমস্ত দর্শকের কাছে আমার একটি অনুরোধ, আজকের এই ভিডিওটি একটু লম্বা হতে পারে, ভিডিওটি ধৈর্য সহকারে শেষ মুহূর্ত অবধি দেখার চেষ্টা করবেন। গরমের দিনে ছাগলকে যে সমস্ত রোগগুলি আক্রমণ করে এবং ঠান্ডার দিনে যে সমস্ত রোগগুলি আক্রমণ করে, গরমের দিনের তুলনায় ঠান্ডার দিনের রোগগুলি বেশি ভয়ানক। ঠান্ডার দিনে যে সমস্ত রোগগুলি ছাগলকে আক্রমণ করে সেই রোগের ট্রিটমেন্ট যদি আপনারা সঠিকভাবে সঠিক সময়ে এবং সঠিক ওষুধ দিয়ে করতে না পারেন তাহলে কিন্তু আপনারা আপনার ছাগলকে বাঁচিয়ে রাখতে পারবেন না। ঠান্ডার দিনে ছাগলকে যেন কোনো রোগ আক্রমণ করতে না পারে তার জন্য আপনাদেরকে সঠিক ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং পরিচর্যা ভালো করে করতে হবে। খাবারের দিকে ভালো করে নজর রাখতে হবে, কোনো খারাপ খাবার যেন ছাগল খেতে না পারে এবং খাবারে যেন পুষ্টি থাকে সেই দিকে আপনাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। ঠান্ডার দিনে ছাগলের ফার্মে যে সমস্ত ওষুধগুলি রাখা প্রয়োজন: ম্যানোলেক্স প্লাস ট্যাবলেট অথবা ইনজেকশন, নিমসুলেট অ্যান্ড প্যারাসিটামল ট্যাবলেট অথবা ইনজেকশন, মেগলুডাইন ইনজেকশন, অক্সিটেট্রাসাইক্লিন ট্যাবলেট অথবা ইনজেকশন, টেট্রাসাইক্লিন ট্যাবলেট অথবা ইনজেকশন, টাইলোসিন ইনজেকশন। সঙ্গে রাখতে হবে ইনড্রোফ্লোক্সাসিন ট্যাবলেট অথবা ইনজেকশন। সঙ্গে রাখতে হবে নিউরোক্যান্ড ভেট প্লাস লিকুইড, টিরিভিভেট এম ইনজেকশন। সঙ্গে রাখতে হবে ভাইটুম এইচ লিকুইড অথবা ইনজেকশন। সঙ্গে রাখতে হবে কনসিপ্লেক্স ইনজেকশন। সঙ্গে রাখতে হবে ক্যালসিমাস্ট গোল্ড লিকুইড অথবা ক্যালসিমাস্ট ইনজেকশন। সঙ্গে রাখতে হবে অস্টোভেট এবং ভিমরাইল লিকুইড। এই ওষুধগুলো ছাগলের ফার্মে ঠান্ডার দিনে রাখার উদ্দেশ্য হচ্ছে ঠান্ডার দিনে ছাগলকে যে সমস্ত রোগগুলো বেশি আক্রমণ করে প্রত্যেকটি রোগের চিকিৎসায় আপনারা এই ওষুধগুলো ব্যবহার করতে পারবেন এবং এই ওষুধগুলো রাখা খুবই প্রয়োজন, বিশেষ করে ঠান্ডার দিনে। এখন আলোচনা করব ঠান্ডার দিনে ছাগলকে কোন রোগগুলো বেশি আক্রমণ করে এবং কোন রোগের চিকিৎসায় আপনারা কোন ওষুধগুলো ব্যবহার করবেন। এখন যে আলোচনা করব, আলোচনা ভালো করে শোনার চেষ্টা করবেন। ঠান্ডার দিনে ছাগলকে যে সমস্ত রোগগুলি বেশি আক্রমণ করে, যেমন জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, শ্বসনতন্ত্রের যে রোগগুলো হয় এই রোগগুলো ছাগলকে বেশি আক্রমণ করে ঠান্ডার দিনে। এবং ঠান্ডার দিনে ছাগলের নার্ভাস সিস্টেমের কিছু সমস্যা দেখা যায়, যেমন ছাগলের পা সোজা হয় না, অথবা যদি সোজা হয়ে থাকে তাহলে ব্যাকা করতে পারে না। ছাগল যদি শুয়ে থাকে তাহলে তাড়াতাড়ি উঠতে পারে না এবং ছাগল যদি দাঁড়িয়ে থাকে তাহলে ভালো করে শুইতে পারে না, ভালো করে চলাফেরা করতে পারে না। এই যে সমস্যাগুলো, যদি এই সমস্যাগুলো হয় তাহলে আপনারা কী ঔষধ ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। শ্বসনতন্ত্রের যে সমস্যাগুলো, যেমন জ্বর, সর্দি, কাশি, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, এই সমস্যাগুলো যদি হয় ছাগলের তাহলে ট্যাবলেট ফর্মে আপনারা ম্যানোলেক্স প্লাস নিমসুলেট প্যারাসিটামল অথবা ইনজেকশন ফর্মে ম্যানোলেক্স প্লাস নিমসুলেট প্যারাসিটামল মেগলুডাইন এই ইনজেকশনগুলো ব্যবহার করতে পারবেন এবং অ্যান্টিবায়োটিক হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন অক্সিটেট্রাসাইক্লিন, টেট্রাসাইক্লিন, টাইলোসিন অথবা ইনড্রোফ্লোক্সাসিন। যদি ছাগলের শ্বাসকষ্ট হয়, নিউমোনিয়া, সর্দি, কাশি, তাহলে আপনারা এই ওষুধগুলি ব্যবহার করতে পারবেন। ছাগলের যদি নার্ভের কোনো সমস্যা হয় তাহলে আপনারা কি ওষুধ ব্যবহার করবেন? নার্ভের সমস্যার জন্য আপনারা ব্যবহার করতে পারেন নিউরোকাইন্ড ভেট প্লাস লিকুইড অথবা ইনজেকশন। সঙ্গে ব্যবহার করতে পারেন টিরিভিভেট এম ইনজেকশন। ভিটামিন বি কমপ্লেক্স হিসেবে ব্যবহার করতে পারেন কনসিপ্লেক্স ইনজেকশন এবং ভিটামিন হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন ভাইটামিন লিকুইড অথবা ইনজেকশন। ক্যালসিয়াম হিসেবে ব্যবহার করতে পারেন
ক্যালসিমাস্ট গোল্ড লিকুইড এবং ক্যালসিমাস্ট ইনজেকশন। মনে রাখবেন, যদি আপনারা ক্যালসিমাস্ট ইনজেকশন করেন তাহলে সঙ্গে কনসিপ্লেক্স ইনজেকশন করা যাবে না। ক্যালসিমাস্ট ইনজেকশন করার 6 ঘন্টা পর কনসিপ্লেক্স ইনজেকশন আপনারা করতে পারবেন। যখন আপনারা এই ওষুধগুলি ব্যবহার করবেন অথবা যে কোনো সময় যে কোনো রোগের চিকিৎসা করবেন, প্রথমে ডাক্তারের সাথে অথবা অভিজ্ঞ ব্যক্তির সাথে পরামর্শ করবেন, তারপর ওষুধগুলি ব্যবহার করবেন এবং ওষুধগুলি ব্যবহার করার সময় ভালো করে লক্ষ্য রাখবেন ওষুধের গায়ে লেখা থাকে কত কেজি বডি ওয়েটে কত ml অথবা কত mg হিসেবে ব্যবহার করতে হবে। প্রথমে ভালো করে দেখে নেবেন, তারপর ওষুধ ব্যবহার করবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF গোট ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।